এ যেন কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। একের পর এক দেশে ভূমিকম্প হয়ে চলেছে। তুরস্ক ও সিরিয়ার পর গত এক সপ্তাহে আরও কয়েকটি দেশে ভূমিকম্প হয়ে গেল, যার সবশেষ সংযোজন রোমানিয়া। চলুন এই ভিডিওটিতে জেনে নেওয়া যাক গত কয়েকদিনে কোন কোন দেশে ভূমিকম্প হল ও সেসব দেশের সবশেষ অবস্থা। এছাড়া এত ভূমিকম্প কিসের আলামত, জেনে নিন এ নিয়েও কিছু ভয়াবহ তথ্য। 6 ফেব্রুয়ারি ভয়াবহ ভূমিকম্পে হাজার হাজার ভবন ধসে সিরিয়া ও তুরস্কের এক বিশাল অঞ্চল আক্ষরিক অর্থেই কবরস্থানে পরিণত হয়েছে। ভূমিকম্পে এখন পর্যন্ত 41,000-এরও বেশি মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। তবে তার চেয়েও বড় শঙ্কার বিষয় হল, তুরস্ক ও সিরিয়ায় এই ভূমিকম্পের পর থেকে গত কয়েকদিনে আরও বেশ কয়েকটি দেশে ভূমিকম্প দেখা দিয়েছে, যা মূলত কিয়ামতের আলামতকেই স্মরণ করিয়ে দিচ্ছে। সবশেষ ইউরোপের দেশ রোমানিয়ায় 24 ঘণ্টার মধ্যে পরপর 2টি ভূমিকম্প আঘাত এনেছে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট জানায়, মঙ্গলবার স্থানীয় সময় বিকেল 3:16 দ্বিতীয় ভূমিকম্পটি আঘাত হানে। রোমানিয়ার ন্যাশনাল আর্থ ফিজিক্স ইনস্টিটিউটের প্রাপ্ত ডাটা থেকে জানা যায়, ভূমিকম্পের উৎপত্তিস্থল দ্রোবেতা তুর্নো সেভেরিনের 56 কিলোমিটার উত্তর পূর্বে গর্জ কাউন্টিতে। এর গভীরতা ছিল 40 কিলোমিটার। রাজধানী বুখারেস্ট এবং উত্তরাঞ্চলীয় শহর ক্লুজে ভূমিকম্প অনুভূত হয়েছে বলে জানা গেছে। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বেশ কয়েকটি ভিডিওতে দেখা যায়, সুপারমার্কেটের পণ্যগুলো ভূমিকম্পের সময় তাক থেকে পড়ে যাচ্ছে। এর আগে সোমবার গর্জ কাউন্টিতে 5.2 মাত্রার একটি ভূমিকম্পের খবর পাওয়া গেছে। 2টি ভূমিকম্পের পরেই 3 মাত্রার আফটার শক হয়েছে বলে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। রোমানিয়ার আগে আফগানিস্তান ও ভারতেও হয়ে গেছে ভূমিকম্প। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি অনুসারে সোমবার সকালে 2.5 ঘণ্টার ব্যবধানে সিকিম এবং আফগানিস্তানে 4.3 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। সকাল 6:47 আফগানিস্তানের ফয়জাবাদের 135 কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং ভোর 4:15 সিকিমের ইউকসোম শহরের উত্তর পশ্চিমে 70 কিলোমিটার থেকে 10 কিলোমিটার গভীরে একই মাত্রার ভূমিকম্পগুলো আঘাত হানে। 1 মাসের মধ্যে আফগানিস্তানের এটি দ্বিতীয় ভূমিকম্প। এর আগে 22 জানুয়ারি সকালে 4.2 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছিল। তবে উভয় অংশেই তাৎক্ষণিকভাবে কোনো প্রাণহানি বা সম্পত্তির ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। সিকিমের ভূমিকম্পটির কেন্দ্রস্থল ছিল ব্রহ্মপুত্র নদীর দক্ষিণ তীরে নগাঁও জেলায় এবং গভীরতা ছিল 10 কিলোমিটার। ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলি উচ্চ ভূমিকম্পের অঞ্চলে পড়ে এবং প্রায়ই এই অঞ্চলে ভূমিকম্প হয়। এর একদিন আগেই ভারতের আসামেও ভূমিকম্প অনুভূত হয়। চারিদিকে এত ভূমিকম্প মূলত আমাদেরই কৃতকর্মের ফল। কেননা হাদিসে এসেছে, অশ্লীলতা, মাদকদ্রব্য গ্রহণ ও বাদ্যযন্ত্রের ব্যাপকতাই এর মূল কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ উম্মত ভূমিকম্প, বিকৃতি এবং পাথর বর্ষণের মুখোমুখি হবে। একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, কখন সেটা হবে হে আল্লাহর রাসূল? তিনি বলেন, যখন গায়িকা এবং বাদ্যযন্ত্রের প্রকাশ ঘটবে এবং মদ পানির সয়লাভ হবে। তিরমিজি 2212। এছাড়া মানুষ যখন আল্লাহর আদেশ নিষেধ ভুলে গুনাহে বিভোর থাকবে, তখন ভূমিকম্পের মাধ্যমে ভূমি তলিয়ে দেওয়া হবে বলে সতর্ক করা হয়েছে হাদিসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখা হবে, কিন্তু তার খেয়ানত করা হবে। জাকাতকে দেখা হবে জরিমানা হিসেবে। ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে। পুরুষ তার স্ত্রীর আনুগত্য করবে, কিন্তু মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে। বন্ধুকে কাছে টেনে নিয়ে পিতাকে দূরে সরিয়ে দেবে। মসজিদে উচ্চস্বরে শোরগোল হবে। জাতির সবচেয়ে দুর্বল ব্যক্তিটি সমাজের শাসকরূপে আবির্ভূত হবে। সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে নেতা। একজন মানুষ যে খারাপ কাজ করে খ্যাতি অর্জন করবে, তাকে তার খারাপ কাজের ভয়ে সম্মান প্রদর্শন করা হবে। বাদ্যযন্ত্র এবং নারী শিল্পীর ব্যাপক প্রচলন হবে। মদ পান করা হবে। লোকজন তাদের পূর্ববর্তী মানুষগুলোকে অভিশাপ দেবে। এমন সময় তীব্র বাতাস প্রবাহিত হবে এবং এমন একটি ভূমিকম্প হবে যা সেই ভূমিকে তলিয়ে দিবে। বর্তমানে পৃথিবীতে তো এসবের সবকিছুই হচ্ছে, আর সেজন্যই মূলত চারিদিকে এত ভূমিকম্প হচ্ছে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে মাদক দ্রব্য গ্রহণ, বেহায়াপনা ও বাদ্যযন্ত্রের ফিতনা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
ভূমিকম্পের মতো ভয়াবহ দুর্যোগ থেকে হেফাজত করুন। আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।